মানে মোবাইলের সাহায্যে আপনারা কিন্তু ফ্রিজটাকে টোটালি কন্ট্রোল করতে পারবেন। আপনার ফ্রিজটা কতক্ষণ ধরে চলছে এবং কোন কোন টাইমে আপনার ফ্রিজটা রান ছিল, কোন কোন টাইমে ফ্রিজটা অফ ছিল, সবকিছু আপনি মনিটরিং করতে পারবেন মোবাইলের অ্যাপসের সাহায্যে। 4-5 জন লোক লাগে মোটামুটি ফ্রিজটা আনবক্স করতে। দেখতেই পাচ্ছেন হিউজ স্পেসের 126 কেজি শুধু বক্স অবস্থা এটার ওজন, আর বক্স ছাড়া হচ্ছে 116 কেজি এটার নেট ওয়েট। ভিতরে হিউজ স্পেস। যাদের ফ্যামিলি বড় বা যারা একটু বড় টাইপের রেফ্রিজারেটর কিনতে যাচ্ছেন তারা কিন্তু এটা আলট্রাফ ইলেকট্রনিক্স থেকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, আমরা আজকে ওয়ালটনের সবচেয়ে বহুল প্রতীক্ষিত WNI 609 GD SD DD মডেলের একটা রেফ্রিজারেটর আজকে আনবক্স করবো এবং এটার ওভারভিউ মোটামুটি। তো ফ্রিজটা আসলে মূলত আনবক্স অবস্থায় এরকম একটা সিচুয়েশনে থাকে। দেখতে পাচ্ছেন বিশাল স্পেস, 3টা ফ্রিজের সমানে একটা ফ্রিজ স্পেসটা কভার আপ করে। তো আমরা মোটামুটি ফ্রিজটাকে এখন আনবক্স করবো এবং ভিতরে কি কি কম্পোনেন্টগুলো রয়েছে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো এই ফ্রিজটা মোটামুটি প্যাকেট অবস্থায় এটার ওয়েটটা থাকে হচ্ছে 126 কেজি। তো যারা ওয়ালটনের আসলে সবচেয়ে বড় রেফ্রিজারেটর নিতে চান তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটার ইন্টারফেস, আউটলুকিং এবং সব দিক দিয়ে এটা আসলে পারফেক্ট। 619 লিটারের। তো 4-5 জন লোক লাগে মোটামুটি ফ্রিজটা আনবক্স করতে। দেখতেই পাচ্ছেন হিউজ স্পেসের 126 কেজি শুধু বক্স অবস্থা এটার ওজন, আর বক্স ছাড়া হচ্ছে 116 কেজি এটার নেট ওয়েট। এটা হচ্ছে একটা টেম্পার্ড গ্লাস রেফ্রিজারেটর ওয়ালটনের। তো এটার সামনের লুক দেখতে পাচ্ছেন এইরকম ইন্টারফেস থাকবে, পুরোটাই ব্ল্যাক মিরর আর কি, ব্ল্যাক মিরর টাইপের এটার যে কালারটা। তো এই ফ্রিজটা আসলে একদম ফ্লোর থেকে মাটির উপর পর্যন্ত এটার লম্বা হচ্ছে আপনার 69.8 ইঞ্চি এটা লম্বায় পাবেন। 69.8 ইঞ্চি হচ্ছে এটা লম্বায়, এবং পাশে পাবেন হচ্ছে এটা 34 ইঞ্চি আর কি, 34 ইঞ্চি পাবেন এই ফ্রিজটার পাশে। আর এটার গভীরতা হচ্ছে আপনার 29.5 ইঞ্চি। আর এটার শীটটা যে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু প্লেন শীট ইউজ করা হতো, এখন কিন্তু বর্তমানে ওয়ালটন এমবোসিং টাইপের যে শীটগুলো এটা ইউজ করছে, যার কারণে কিন্তু আপনার ফ্রিজের বডিতে সহজে মরিচা আসবে না এবং বডিটা আগের তুলনায় অনেক স্ট্রং। এটা মূলত হচ্ছে ইনভার্টার টাইপের রেফ্রিজারেটর। এটাতে আপনার BLDC ইনভার্টার ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু আপ টু বাজারের সাধারণ ফ্রিজের তুলনায় 70% পর্যন্ত ইলেকট্রিসিটি এটা সেভ করবে। আর এটাতে কিন্তু আপনার পরিবেশ বান্ধব R600A গ্যাস ব্যবহার করা হয়েছে, যার ফলশ্রুতিতে ফ্রিজটা আপনার খাবার খুব দ্রুত ফাস্ট কুলিং করবে এবং বিদ্যুৎটাও আরেকটু সাশ্রয় করবে। তো এইদিকে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লের সাহায্যে কিন্তু আপনারা এই ফ্রিজটাকে কন্ট্রোল করতে পারবেন এবং এটাতে মনিটরিং করতে পারবেন যে আপনার ফ্রিজার অংশে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই ফ্রিজটা চলছে এবং ফ্রিজার অংশে কত তাপমাত্রায় এই ফ্রিজটা চলছে। এখানে স্মার্ট টাচ দিয়ে দিয়েছে, এখানে সাহায্যে টাচ করে আপনারা এই তাপমাত্রাগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, গ্রস ভলিউম হচ্ছে 619 লিটার, নেট ভলিউম হচ্ছে 582 লিটার এবং এটার কুলিং টেকনোলজি হচ্ছে FECS এবং এটার ম্যানুফ্যাকচারিং টেকনোলজি হচ্ছে জার্মানি টেকনোলজি, মেড ইন বাংলাদেশ। এটাতে আপনার ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ইউজ করা হয়েছে, যার কারণে আপনার ফ্রিজের ভাইরাস ব্যাকটেরিয়া অটোমেটিক রিডিউস করে দিবে এবং ফ্রিজের যে খাবারগুলো দীর্ঘক্ষণ সতেজ রাখবে। তারপরে এটাতে আপনার ওয়াইড ভোল্টেজ ডিজাইন ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু এই ফ্রিজটার সাথে আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করার কোনো ধরনের প্রয়োজন নাই। এবং এটাতে আপনার 3D MSO ইনভার্টার ইউজ করা হয়েছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কম্প্রেসার স্পিড কন্ট্রোল এটার মধ্যে ইউজ করা হয়েছে এবং ডুয়াল কন্ট্রোল কি রিয়েল টাইম টেম্পারেচার ডিসপ্লে ইউজ করা হয়েছে। তারপরে আবার ইন্টারনেট অফ থিং মানে IoT টেকনোলজি ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু মোবাইলের সাহায্যে কিন্তু এই ফ্রিজটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। তারপরে হচ্ছে IGT ইন্টেলিজেন্ট চার্ম ইন্টেরিয়র এটার মধ্যে ইউজ করা হয়েছে। স্মার্ট কেয়ার মানে মোবাইলের সাহায্যে আপনারা কিন্তু ফ্রিজটাকে টোটালি কন্ট্রোল করতে পারবেন। আপনার ফ্রিজটা কতক্ষণ ধরে চলছে এবং কোন কোন টাইমে আপনার ফ্রিজটা রান ছিল, কোন কোন টাইমে ফ্রিজটা অফ ছিল, সবকিছু আপনি মনিটরিং করতে পারবেন মোবাইলের অ্যাপসের সাহায্যে। তো আমরা মোটামুটি ফ্রিজটা আনবক্স করলাম। আনবক্স অবস্থা আপনারা এইরকম সিচুয়েশনে পাবেন এবং এই ডোরের যেই সাইডটা দেখতে পাচ্ছেন মোটামুটি দেখা যাচ্ছে যে ফ্রিজটা 4টা পার্টের। আসলে কিন্তু ফ্রিজটা 4টা পার্টের না, এটা হচ্ছে মূলত 2টা অংশে বিভক্ত। তো এক সাইড পাবেন ফ্রিজার আর এক সাইড পাবেন হচ্ছে রেফ্রিজারেটর। তো এই সাইডটা দিয়ে কিন্তু আপনার ফ্রিজটা বাতি জ্বলবে, মোটামুটি আকর্ষণীয় লাগে দেখতে যখন বাতিটা আপনার ফ্রিজটার মধ্যে জ্বলে। তো এই অংশটা হচ্ছে আপনার ফ্রিজার ইউনিট। তো এই পাশটাতে আপনারা মাছ মাংস এটাতে আপনারা রাখতে পারবেন। এটা কিন্তু 1টা 2টা 3টা 4টা 5টা 6টা স্টেপে বিভক্ত। তো ফ্রিজারের মধ্যে মোটামুটি অনেক পরিমাণ মাছ মাংস আপনারা রাখতে পারবেন। আর নিচে হচ্ছে আপনার খুব দ্রুত যদি ঠান্ডা করার প্রয়োজন পড়ে
তো এটাতে আপনার রাখলে খাবারটা কিন্তু খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। মাছ মাংস যদি আপনার দেখা গেছে বাজার থেকে আনলেন খুব তাড়াতাড়ি ঠান্ডার প্রয়োজন পড়বে, এটা হচ্ছে চিলেড রুম আর কি ফ্রেশ জোন যেটা বলি আমরা, আলটিমেট ফ্রেশ জোন। এটার মধ্যে মাছ মাংসটা রাখলে খুব দ্রুত আপনার ঠান্ডা করে ফেলবে। এই হচ্ছে আপনার ডিপের অংশ। ডিপের মধ্যে অলমোস্ট আপনারা 2 মণ প্লাস মাছ মাংস এটার মধ্যে স্টোর করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সাইড পকেট অংশটা অনেক হিউজ, বড় বোতল, মিডিয়াম বোতল, আইসক্রিম, অনেক কিছু এটার মধ্যে রাখতে পারবেন। তারপর এই পাশটা হচ্ছে আপনার নর্মাল সাইড, নর্মাল ইউনিট। তো এটাও যথারীতি সেম থাকছে। এটা হচ্ছে যেমন ডিপ অংশটা থাকছে হচ্ছে 40%, আর নর্মাল অংশ থাকছে হচ্ছে 60%। তো এটাতেও আপনার 1টা 2টা 3টা 4টা 5টা 6টা স্টেপে বিভক্ত। তো এটাও হিউজ স্পেস। ভিতরে আপনার হিউমিডিটি কন্ট্রোলার একটা রুম দেওয়া আছে, এটার মধ্যে আপনারা ভেজিটেবল, শাকসবজি, ফল টল রাখতে পারবেন, এটার মধ্যে সবকিছু রাখতে পারবেন। মোটামুটি স্পেস, হিউজ স্পেস। আর এটা কিন্তু ডিপ আবার নর্মাল দুইটা অংশই কিন্তু বড় এলইডি লাইট ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু আপনার ফ্রিজার এবং রেফ্রিজারেটর দুইটাই যখন খুলবেন ফ্রিজার খাবারগুলো কিন্তু এক চান্সে সবকিছু আপনারা দেখতে পারবেন। আর এটার যে সেলফ গুলা ইউজ করা হয়েছে এটা হচ্ছে রিয়েল টেম্পার গ্লাস, যার কারণে 25 থেকে 30 কেজি ওজনের কোনো কিছু রাখলেও এটা সহজে ভাঙবে না, ফাটবে না। আবার পাশাপাশি এগুলা খুলেও আপনারা আপনাদের মতো করে ওয়াশ করতে পারবেন। তো এই হচ্ছে এটার ভিতরের ইন্টারফেস। ভিতরে হিউজ স্পেস। যাদের ফ্যামিলি বড় বা যারা একটু বড় টাইপের রেফ্রিজারেটর কিনতে যাচ্ছেন তারা কিন্তু এটা আলরাফ ইলেকট্রনিক্স থেকে ক্রয় করতে পারবেন। এখন কিন্তু আলরাফ ইলেকট্রনিক্স এই ফ্রিজটা অ্যাভেলেবেল কোয়ান্টিটি স্টকে রয়েছে। তো এইটার যে প্রাইসটা আছে এটা হচ্ছে 1,04,990 টাকা। পাশাপাশি বিভিন্ন ধরনের গিফট এবং অফার রয়েছে। তো যারা কিনতে ইচ্ছুক তারা কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত সবকিছু ডিসক্রিপশন বক্স এবং ডিসপ্লেতে দেওয়া থাকবে। আপনারা এখানে ফোন দিয়ে সরাসরি শোরুমে যোগাযোগ করে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারেন। ফ্রিজারটার আর কিছু টেকনিক্যাল ফিচার আছে, যেমন ধরেন আপনারা ডিপ অংশে সর্বনিম্ন আপনার -18°C তাপমাত্রায় কিন্তু আপনার এই ফ্রিজার অংশটার মধ্যে খাবারগুলো ঠান্ডা রাখবে। আর হচ্ছে নর্মাল অংশে আপনার +0° থেকে +5°C তাপমাত্রা আপনার খাবারটাকে ঠান্ডা রাখবে। আর নো ফ্রোস্ট সম্পর্কে তো আমরা মোটামুটি সবাই জানি, কারণ নো ফ্রোস্ট ফ্রিজগুলোর মধ্যে নর্মালি কোনো ধরনের খাবারে আইস হয় না, মানে আউটসাইডে কোনো ধরনের আইস হবে না, যার কারণে খাবারগুলো থাকবে সুপার ফ্রেশ। এই ছিল মোটামুটি ডিপের যে অংশটা। তো যারা মূলত এই ফ্রিজটা নিতে চান তারা কিন্তু খুব শীঘ্রই দ্রুত যোগাযোগ করে এই শোরুম থেকে এই ফ্রিজটা সরাসরি এসেও দেখেও নিতে পারবেন। আবার কুরিয়ার সিস্টেমেও আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ফ্রিজটা আপনারা পারচেজ করতে পারবেন। আর গ্যাস কিটটাও দেখতে পাচ্ছি খুব উন্নত মানের। আপনার গ্যাস কিটটা অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাস কিট ইউজ করা হয়েছে, যার কারণে আপনার পুরোটা ফ্রিজ গ্যাস কিটটা খুলে কিন্তু আপনারা আপনাদের মতো ওয়াশ করে এটা ব্যবহার করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার ফ্রিজের সাইডের অংশ। আর পিছনের অংশটা আমি একটু দেখাই, যেহেতু ফ্রিজটা আমরা আনবক্স করেছি। পিছনে কিন্তু খুব আপনার প্রিমিয়াম কোয়ালিটির। আসলে এটা যে ওয়ালটনের ফ্রিজ, এটার যে আউটলুকিং ইন্টারফেস দেখে কিন্তু আপনারা বলতে পারবেন না। পিছনের লুকিং, সামনের সব কিছুই, পিছনে কিন্তু পিছনে কাভার আপ করা, কোনো ধরনের ইঁদুর বা অন্য কোনো কিছু যদি আক্রমণ করে সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজটা সুরক্ষিত থাকবে। বিল কোয়ালিটি আসলে ওয়ালটন আগের তুলনায় অনেক উন্নত করেছে। ওয়ালটন কিন্তু ওয়ার্ল্ডের প্রায় 41টা কান্ট্রিতে ওয়ালটন ফ্রিজ, টিভি, এসি ম্যানুফ্যাকচার করে। তো যার কারণে ফ্রিজের কোয়ালিটি আগের তুলনায় অনেক ভালো। সো গাইস, এই ছিল মোটামুটি ফ্রিজটার আউটলুক নিয়ে মোটামুটি শর্ট একটা ওভারভিউ দেয়া। তো যারা এই ফ্রিজটা মূলত পারচেস করতে চান তারা 1,04,990 টাকায় এই ফ্রিজটা আলরাফি ইলেকট্রনিক্স থেকে সরাসরি এসে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফ্রিজটা পারচেস করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।